অনেক অনেক দিন আগে পাহাড় ঘেরা সোনাপুর রাজ্যে বাস করতেন রাজা বিমল আর রানী মীরা। তাদের একটিমাত্র কন্যা ছিল, রাজকন্যা রূপা। এক সকালবেলা রূপা প্রাসাদের বাগানে হাঁটছিল। মা, আজ আমি বনে যাব। শুনেছি জঙ্গলে এক জাদুর ফুল ফুটেছে। সাবধানে যেও মা, ওই ফুলের পাহারাদার এক দুষ্ট জাদুকর। চিন্তা করো না মা, আমি সাবধানে যাব। রূপা হাসল, ছোট্ট ঝুড়ি হাতে বেরিয়ে পড়ল বন পথে। বনের ভেতর আলো ছায়ার খেলা, গাছপালার ফাঁক দিয়ে সূর্যের রশ্মি পড়ছে, চারদিক যেন ঝলমল করছে। ঠিক তখন রূপা দেখল এক আশ্চর্য ফুল নীল আলো ছড়াচ্ছে। আরে, এ তো সুন্দর ফুল। একটু কাছে গিয়ে দেখি। কে ওখানে? কে আমার জাদুর ফুলের কাছে এসেছে? আমি রাজকন্যা রূপা। আমি শুধু দেখতে চেয়েছিলাম ফুলটা। দেখা মানেই নেওয়া নয়, এখন তোমাকে পাথরে পরিণত করব। জাদুকরের চোখ লাল হয়ে উঠল, সে ছড়ি তুলল আকাশের দিকে। ঠিক তখনই হঠাৎ এক ছোট্ট পাখি উড়ে এসে তার ছড়ি ঠোঁটে নিয়ে উড়ে গেল। জাদুকর অবাক, ছড়ি হারিয়ে চিৎকার করতে লাগল। রূপা তখন সেই পাখির দিকে তাকিয়ে রইল। এই, আমার ছড়ি ফেরত দে। ধন্যবাদ ছোট্ট পাখি, তুমি আমাকে বাঁচালে। আমি আসলে রাজপুত্র অর্ণব। জাদুকর আমায় পাখিতে পরিণত করেছে। তুমি যদি জাদুর ফুল দিয়ে তার ছড়ি ছোঁয়াও, অভিশাপ ভেঙে যাবে। রূপার চোখে ঝলমল করে উঠল সাহসের আলো। সে ফুলটি তুলল আর জাদুকরের দিকে ছুটে গেল। ঝড়ের মতো বাতাস বইছে, আকাশে কালো মেঘ। জাদুকর ছড়ি তুলল, রূপাও জাদুর ফুল হাতে নিয়ে সামনে দাঁড়াল। তুই পালিয়ে বাঁচতে পারবি না। আমি কাউকে কষ্ট দিই না, কিন্তু অন্যায়ের সামনে চুপ থাকব না। জাদুর শক্তি ধরো! জাদুর ফুল, আলোকিত হও। এক ঝলক আলো ছড়িয়ে পড়ল। জাদুকর চিৎকার করে মাটিতে পড়ে গেল, তার ছড়ি ভেঙে গেল দুই টুকরোয়। রাজপুত্রের শরীর থেকে আলো ছড়িয়ে সে আবার মানুষে পরিণত হল। রূপা আর রাজপুত্র রাজপ্রাসাদে ফিরে এলো। রাজা বিমল আর রানী মীরা তাদের দেখে আনন্দে কেঁদে ফেললেন। রাজ্যে আবার উৎসব শুরু হল। আমার মেয়ে আজ সত্যিকারের বীর। ধন্যবাদ রাজকন্যা রূপা, তুমি আমাদের রাজ্যকে মুক্ত করলে। এই জাদুর ফুল আজ থেকে রাজ্যের গর্ব হয়ে থাকবে। রাজ্যের সবাই হাততালি দিল। সেই ফুল রোপণ করা হল রাজপ্রাসাদের মাঝখানে। রাতের আকাশে তারা ঝলমল করছে, বাগানের মাঝে সেই ফুল এখনও জ্বলজ্বল করে। রূপা জানালার ধারে বসে মৃদু হাসছে। এই আলো যেন সবাইকে সাহস আর ভালোবাসা দেয়। তারপর থেকে রাজ্যে আর কোনো অন্ধকার নামেনি। সবাই জানল, সত্যিকারের জাদু লুকিয়ে থাকে ভালোবাসা আর সাহসের ভেতরে।